প্রিয় দর্শক, নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো সুমাইয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের টুনা মাছ রান্না করে দেখাবো। এই মাছটি মালদ্বীপ থেকে আমাকে একজন গিফট করেছে, তাই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এটি সুপার শপগুলোতে পেয়ে যাবেন। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে একটু গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে 1 টেবিল চামচ আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিব। এখন 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো 5-6 মিনিট কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিব। টুনা মাছটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।